আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। খুবই চমৎকার চমৎকার একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আশা করি এই জিনিসটা আপনাদের অনেক অনেক পছন্দ হবে। তো অনেকেই আপনারা ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের শো পিস এবং ঝাড়বাতি খুঁজে থাকেন। যারা আসলে ঘর সাজাতে চান আর যাদের আসলে অনেক খুবই একটা শখ আছে ঘর সাজানোর জন্য, আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল। আপনারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি এই জিনিসটা আপনাদের অনেক পছন্দ হবে। জিনিসটা হচ্ছে ঝাড়বাতি, কিন্তু শুধুমাত্র এটা ঝাড়বাতি না, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফ্যান। দেখেন ফ্যানটা উপরে ঘুরতেছে এবং 0%ও সাউন্ড হচ্ছে না। হ্যাঁ, একদমই সাউন্ডলেস একটা ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। জিনিসটা খুবই সুন্দর। এবং আরেকটা হচ্ছে মজার বিষয়, এটা যখন আপনি এই ফ্যানটা বন্ধ করে দিবেন, ফ্যানটা অটোমেটিকভাবে লুকিয়ে যাবে। তো আমরা দেখাবো আপনাদেরকে। শামীম ভাই একটু বন্ধ বন্ধ করে দেন ফ্যানটা। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন ফ্যানটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে ঝাড়বাতির মধ্যে কিন্তু একবার লুকিয়ে যাবে। খুবই সুন্দর আকর্ষণীয় একটা জিনিস। আপনারা দেখেন, আপনার ঘরে নিয়ে এই জিনিসটা সাজালে হ্যাঁ অবাক হয়ে সবাই তাকিয়েই থাকবে। দেখেন দেখেন এই যে আস্তে আস্তে কিন্তু ফ্যানের পাখাটা বন্ধ হয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। অনেক সুন্দর একটা জিনিস। মানে একটা জিনিসের মধ্যে দুইটা সুবিধা পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ঝাড়বাতি তো আপনারা পাচ্ছেনই, পাশাপাশি হচ্ছে একটা সিলিং ফ্যান আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে এই সিলিং ফ্যানটার দাম দর, ঝাড়বাতিটার দাম দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করে কিনতে পারবেন অথবা সরাসরি দোকানে এসেও আপনারা কিনতে পারবেন। তো আমাদের সাথে বড় বড় মতো আছে হচ্ছে শামীম ভাই। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি। জি, আচ্ছা বলে দেন। এই ঝাড়বাতিটা যেটা আমরা ভিউয়ারদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি, আর আচ্ছা। পাখাগুলো হচ্ছে ফাইবারের পাখা। আর এটা পাখা হচ্ছে 4 পাখা। চারটা আর পাখা। এখানে যে আপনার লাইটগুলো মানে পাথরগুলো দেখতেছেন, এটাকে আমরা বলে থাকি লেজার পাথর। এটার ভিতরে লাইট জ্বলতেছে, কিন্তু আপনার মনে হবে যে পাথরের ভিতরে লাইটগুলো জ্বলতেছে আচ্ছা। এরকম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো হলো সাউন্ডলেস, আপনি কোনো শব্দ পাবেন না। আচ্ছা। দ্বিতীয় কথা হচ্ছে এর সাথে একটা রিমোট আছে। একটা রিমোটও আপনি- দেওয়া আছে। হ্যাঁ, রিমোটের ধারে এটাকে অপারেটিং করতে পারবেন। এখানে টাইম সেটিং আছে, প্লাস আপনার ফ্যানের রেগুলেটর লাগবে না, রেগুলেটর রিমোটেই দেওয়া আছে। এই 1 থেকে 6 পর্যন্ত স্পিড। আর এখানে আছে রিভাইস ফ্যান, এবং লাইটের কালারটাও চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করা যাবে। তো এই রিভাইস জিনিসটা কি আমি একটু বলে দিচ্ছি। আপনার শীতের দিনে কিন্তু আমরা ফ্যান ব্যবহার করি না। হ্যাঁ। তো এই ক্ষেত্রে আমরা এখন এমন একটা ফ্যান আনছি, আপনি এই ফ্যানটা 12 মাস ব্যবহার করতে পারবেন। আচ্ছা। বলবেন কিভাবে, শীতের দিন আমি কেন ফ্যান ব্যবহার করব? আপনি শীতের দিন এটা রিভাইস দিয়ে দিলে ফ্যানটা উল্টো ঘুরবে। আচ্ছা। উল্টো ঘুরলে পরে আপনার বাতাসটা পাবেন একটা মিষ্টি গরম বাতাস। তখন আপনার শীতটা লাগবে না, ওকে। মানে শরীর থেকে শীতটা কাটিয়ে দিবে। এই একটা সুবিধা। আর আরেকটা সুবিধা হইলো, আপনাকে রাত্রে এখন আর ফ্যানের শব্দে ঘুম নষ্ট করতে হবে না। আচ্ছা। এবং কি, আমরা অনেক সময় দেখা গেছে এমন একটা মৌসুম আছে, যখন এখন যে সময়টা, এখন কিন্তু রাত্রেবেলা শীত লাগে। ঠিক আছে, আপনি এখানে টাইম সেটিং আছে, আপনি 4 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন। আচ্ছা। টাইমটা সেটিং করে দিলে ঠিক টাইম মতো এটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে। Okay. আর এটা আপনি আলাদা আলাদা ভাবে ধরেন, শুধু ফ্যান ব্যবহার করতে চান করতে পারবেন, ঝাড়বাতি ব্যবহার করতে চান করতে পারবেন, আলাদা আলাদা। ওকে। দেখা গেছে আপনার বাসায় কোনো গেস্ট নাই, আপনি শুধু ফ্যানটা ব্যবহার করবেন, আপনি শুধু ফ্যানটা চালাবেন, ঝাড়বাতি অফ রাখবেন। দেখান তো একটু। হ্যাঁ, এই যে আমি এখন আপনাকে দেখাই, আমরা প্রথমে কালারটা আমি একটু চেঞ্জ করে দেখাই। Okay. এখন হচ্ছে হোয়াইট কালার, দেখেন কত ঝিলমিল করতেছে। আচ্ছা, হোয়াইট কালার। পাথরগুলা কত ঝিলমিল। এরপর আবার দেখেন একটা আছে ডিপ হোয়াইট, আচ্ছা। এই দেখেন। আর একটা আছে রেড, এই যে গোল্ডেন কালার, Golden যেটা আমরা color। বলে থাকি। আর এখন আমি ঝাড়বাতিটা অফ করে দিলাম, ফ্যানটা আমি একটু অন করে দিচ্ছি। এই দেখেন, এখন শুধু ফ্যান চলবে। শুধু ফ্যান চলবে। হ্যাঁ, এখন শুধু ফ্যান চলবে। আর মানে ফ্যানটা হচ্ছে যখন আপনার শুধু ফ্যানের দরকার, হ্যাঁ, তখন আপনি ফ্যানটাই চালাতে পারবেন। জি। আর যখন আপনার ঝাড়বাতি দরকার, শুধু ঝাড়বাতি শুধু ঝাড়বাতি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আবার আর- ধরেন যে যখন আপনার দুইটাই দরকার, তখন দুইটা তখন আপনি একসাথে দুইটাই ব্যবহার করতে এই যে পারবেন। আপনি দুইটা একসাথে চলতেছে দেখেন। আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর। হ্যাঁ, আর এই যে আমি এখন রিভাইস দিচ্ছি, ফ্যানটা দেখবেন বন্ধ হয় নিজের থেকে আবার উল্টা ঘুরবে। এই যে আমি রিভাইসটা দিয়ে দিলাম, আচ্ছা। এটা নিজের থেকে এখন বন্ধ হবে, বন্ধ হয়ে আবার ফ্যানটা উল্টো দিকে উল্টা দিকে ঘুরবে। আচ্ছা, পাশাপাশি আপনি গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন ভাই। হ্যাঁ, এটা যে আমরা ওয়ারেন্টি, আমরা যে মোটরটা ব্যবহার করছি 100% কপার মোটর। আচ্ছা। আমরা মোটরের গ্যারান্টি দিচ্ছি 5 বছর। 5 বছরের মধ্যে মোটর পুড়ে গেলে আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। আচ্ছা। আর 12 বছর পাবেন সার্ভিসিং ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আচ্ছা, এই যে এখন কিন্তু ফ্যানটা উল্টা ঘুরতেছে। হ্যাঁ, উল্টো ঘুরতেছে, আপনি দেখেন। আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস। আচ্ছা, দামটা বলে দিবেন ভাই। হ্যাঁ, আমি দামটা বলে দিচ্ছি, আর এটা কিভাবে নেবেন সেটা আমরা বলে দিচ্ছি। ধরেন যদি ঢাকার মধ্যে নেন, তাহলে আমরা
ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যদি নেন আমরা কুরিয়ারে দিয়ে থাকি। এবং প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই আপনারা অনেক টাকা খরচ করে একটা বাড়ি করেন, কিন্তু বাড়িতে আপনার ডেকোরেশন করেন, কিন্তু ফ্যান কি ব্যবহার করবেন সেটা নিয়ে অনেক ভাবা চিন্তা করেন। এখন আমরা যে ফ্যান এবং ঝাড়বাতি নিয়ে আসছি, আপনার একের ভিতর দুইটার কাজ করতে পারবেন। ফ্যানও চলবে, ঝাড়বাতিও চলবে। অনেকের আছে যদি ঢাকার বাইরে নেন আমরা কুরিয়ারে দিয়ে থাকি, এবং অনেকের আছে কুরিয়ারে যাওয়ার লোক থাকে না বা কুরিয়ারটা অনেক দূর হয়, আমরা ঢাকাতে লোক দিয়ে আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। ওকে, আচ্ছা দামটা বলে দেন। এটার মূল্য দিচ্ছি আমরা বরাবরের মতো পাইকারি মূল্য। যেহেতু একটা ঝাড়বাতি কিনতে গেলে আপনার 20-25 হাজার টাকা লাগে, আমরা ফ্যান সহ প্লাস ঝাড়বাতি এবং বডির মধ্যে কিন্তু এটা পাথর দেওয়া আছে, আপনি একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, এটার মূল্য দিচ্ছি আমরা মাত্র 25,500 টাকা। মাত্র 25,500 টাকা হলে এই সুন্দর জিনিসটি কিন্তু আপনার ঘরে নিয়ে আপনারা সাজাতে পারবেন। তো ওনাদের শপের অ্যাড্রেসটা আমি দেখে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে চিস্তি ট্রেডার্স, ঢাকা নিউ সুপার মার্কেটে 48 নাম্বার দোকান। এখানে 3টা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে চাইলে এই নাম্বারে আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।